আজকে আমার রেসিপি হলো চিকেন কাঠি কাবাব। তো কীভাবে আমি বানিয়েছি দেখে নাও সবাই। আমাদের ঘরে যা যা ইনগ্রিডিয়েন্টস ছিল আমি সেগুলো দিয়েই বানিয়েছি। আমি এক্সট্রা কিছু অ্যাড করিনি, মানে যেগুলো তোমাদের ঘরে থাকবে সেগুলো দিয়েই বানাতে পারবে। আমি স্পেশাল কিছু ওর মধ্যে দিও নি। আর কে কে কাবাব খেতে পছন্দ করো, এই শীতকালে কাবাব আর চা, উফ অসাম কম্বো। আমার তো সেই লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। বাই দ্য ওয়ে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।